शिक्षण महाविद्यालय नगाव एंड एट प्रेजेंट एकेडमिक एडवाइजर ऑफ हामेड रूरल कॉलेज ऑफ एजुकेशन। माय डियर स्टूडेंट्स, मैं इतिम्य आपनलोर पेपर नम्बर नाइन जी फर्स्ट यूनिटर ऊपर आलोचना फर्स्ट यूनिटर जीखिनि शेष अंश पाठ्यक्रम गाँथनी और संगठन मैं क्लास ऊपर इतिम्य क्लास अपने निश्चय क्लास तो चाले बुझी पासे और अपना अवश्य सहार पासी जथेष मैं यार शेष अंश आज आलोचना करर्थात आम कहूँ जो गाँथनर कारण आम जैसे आगर जीखिनि गाँथनी शिक्षा आयोग जीखिनि गाँथनर बारे परामर्श दिल परामर्शखिर जरिए आम बर्तमान जी शिक्षा व्यवस्था सी शिक्षा व्यवस्था गई थके मैं कि कैसा जे जीखिनि विषय बस्तु एक्टिविटी लगन पाठ्यक्रम प्रस्तुत करा है गोटेखिनि एक संगठन क्य और संगठन जाते जनेक मैं कैसा अपना एन एसोसिएशन गठन होते जनेक किसान नियम नीति थके ठीक एक पाठ्यक्रम संगठन जाते आम किसान नियम नीति लब लगे ये पाठ्यक्रम संगठन प्रयोजन दूटा दिश हल उल्लेख्य हल विषय बस्तु और एट हल शिक्षण अभिज्ञता मैं अभिज्ञता नोहक अपनी पाठ्यक्रम संगठन करे के नारे मैं कम जे जदि अभिज्ञता नाथके एजन व्यक्तिये विषय बस्तु ढिला अर्थात सहज विषय बस्तु जटिल अर्थात हार्ड ये कथाखिनि हृदयंगम और आमार पाठ्यक्रम संगठने कि कैसे विभिन्न धरण विषय बस्तु लैसो विभिन्न धरण एक्टिविटी लैसो किन्तु एक्टिविटीबिलाके हक विषय बस्तुबिलाके हक जेतिया पाठ्यक्रम संगठन हब तेतियाहले कि हब सेइ विषय बस्तुबिलाक साधारणते सिम्पल टू कमप्लेक्स हब अर्थात सहजर परा जटिलले जाब केनेके हब साउ आजि मय ने एटा सरु कथा कब खुजिछो मो मय आपनलके जाने जे मय मेथ्स मानु एतिया कि होइसे आमि प्रथमते कि दिउ रासायनिक दिब लागे लाइन तार पिछत आहिब दुडाल लाइन एटा कोण तार पिछत तिनिडाल लाइन एटा त्रिभुज तार पिछत चारिटा लाइन चतुर्भुज तार पिछत पंचभुज एने धरणे गय थके तार माने कि होइसे सिम्पल एटा फल लेखार परा गय गय एने धरणे आमि कमप्लेक्स होले गई थकिम और तेने धरणे गई थकिले छात्र छात्री बुझा बिना बेसि भल हम और सेकारणे कि होइसे जे जेतिया आमि पाठ्यक्रम अंतर्निहित विभिन्न धरण विषय बस्तु कार्यसूचीबूर करिम तेतिया ताक संगठन करोते सिम्पल टू कमप्लेक्स होले जाब लगे और सिम्पल टू कमप्लेक्स होले जाबर कारणे किन्तु कि होइसे जे जार अभिज्ञता आछे अभिज्ञता पुष्ट व्यक्तिहे ताक संगठन करिब पारे सेइ कारणे कि कोआ गैछे जे संगठनर दुटा प्रयोजनीयता दि हल अभिज्ञता शिक्षण अभिज्ञता और कि होइसे विषय बस्तु एटा विषय बस्तु बुलि कहते आमि कि होइसे जे विभिन्न धरणर विषय लैछो विभिन्न धरणर विषय तो इयार भितरत आमार समय आछे किन्तु सेइ विभिन्न धरणर पाठ्यक्रम बिलाकत समाय थका विषय बस्तुबिलाक जेतिया आमि सिकुवेन्स मेन्टेन करि लै जाम तेतिया सेइ धरणे सिम्पुलर परा कमप्लेक्स होले गै थाकिब क्लियर स्टुडेन्ट हेतु होल एटा नियम पाठ्यक्रम संगठन करार एटा नियम एबार चाओ मय आन एटा नियमर कथा कैछो लजिकल एंड साइकोलजिकल एरेंजमेंट अर्थात कि होइसे जे आपुनार साइकोलजी डिमांड दिब किन्तु लजिकली उपस्थापन करिब तार माने कि जे आपुनि भाबिसे जे ए बस्तुटो बिषयटो लागे ए उदाहरणटो लागे ए एक्टिविटीटो लागे आपुनि भाबिसे किन्तु हे एक्टिविटीटो आपुनि केने धरणे लजिक दिब केने धरणे तार माज जुक्तिबो दर्शाबोले छात्र छात्रीक दिब केने धरणे तात उपस्थापन कराब ए गुटे कामखिनि एरेंजमेंटे दिएसे आपुनि मात्र साइकोलॉजिकली बस्तुटो थिंकिंग करिसे एखिनि लागे किन्तु कि होबो एरेंजमेंट करोते आपुनि लॉजिकली एरेंजमेंट करबो जुक्तिरे करबो जे नहय एतु एतु भाल एतु इजी
এইটো টান গটিকে লজিকে কব আর এই টানটো আমি পিছলে থম এইটো লজিক্যালি এইটো ইজি ইয়াক আমি আগত দিই হেতু হল সাইকোলজিক্যাল এন্ড লজিক্যাল ইন্টারভেনশন সাইকোলজি কইছে এখিনি লসলি এখিনি বস্তু লাগে ইয়েস কিন্তু লাগে বলি কওতে লসলিখিনির বুদ্ধগম হওয়া কই আমি দিব লাগিব গটিকে দ্যাট ইজ লজিক্যাল অ্যাপ্রোচ ক্লিয়ার স্টুডেন্ট এবার চাও আমি কব খুঁজিছো যে কোঅর্ডিনেশন কোঅর্ডিনেশন রাখিব লাগিব আমি যেটা সংগঠন করো আমি যেবোর বিষয়বস্তু বা অ্যাক্টিভিটি লৈছো তার যেটা সংগঠন হব তাত আমি কোঅর্ডিনেশন রাখিব লাগিব কোঅর্ডিনেশন বলি কওতে আমি বিভিন্ন ধরনের কোঅর্ডিনেশন পাও প্রথম হল কোঅর্ডিনেশন উইথ আমার ডে টু ডে লাইফ আমি যেবিলাক বিষয়বস্তু লম আমি যেবিলাক উদাহরণ লম আমি যেবিলাক অ্যাক্টিভিটি লম এই গোটেই কথাখিনি আমার লাইফর বিভিন্ন ধরনের কার্যর জড়িত হয়ে থাকবে আমি যদি আজি ব্যাংকত একটা কাম করবলে গেছো আমি প্রফিট এন্ড লস করেছো এই কামবিলাক আমার ইয়ার বিষয়বস্তুর পাঠ্যক্রমের বিষয়বস্তুর জড়িত হয়ে থাকলেহে লড়ি যেটা বিত্তীয় লেনদেন করব তারপর তার লাভালাভ হব যদি পাঠ্যক্রমে আপনার দেখাই নিদিয়ে সেই লাভালাভটা লব নয় আর পাঠ্যক্রমে যদি দেখাইও দিয়ে যিখিনি সময়ত যেটু বস্তু লাগে যদি আজি আপনি ডিগ্রি লেভেলত লাভালাভর কথা কবলে যায় তেতিয়া সময়ত সেই কামটোর একো ভ্যালিডিটি না থাকে যেটো স্কুল লেভেল স্কুল লেভেলত ছাত্র ছাত্রীক যদি আমি বিত্তীয় লেনদেনের কথা শিকাই দিব পারো তেতিয়াহলে তেওঁলোকৰ ডে টু ডে লাইফত বেশি উপকৃত হব গতিকে কোরিলেশন উইথ আওয়ার ডে টু ডে লাইফ তারপর আহিব কোরিলেশন উইথ আদার সাবজেক্ট আদার সাবজেক্টস মানে ম্যাথসর মানুষ কোনোবা এজন ইংলিশের মানুষ কোনোবা এজন আসামিজর মানুষ এতিয়া মোর এই ধরক আপনার কথাই কোথায় এই যখন কারিকুলাম পেপার এই কারিকুলাম পেপার যিখিনি ইউনিট আছে সেই ইউনিটর কোনোবা কোনোবা ইউনিট আমার যেটো পেপার নম্বর সিক্স মেথডর পেপার তাত কোনোবা কোনোবা কথা তাত সোমাই আছে এতিয়া সেই সোমাই থাকা কথাবিলাকর লগত আপনার পেপার নম্বর নাইনে সাপোর্ট দিব লাগবে এটা পেপার নম্বর নাইনে যদি এটা বেলেগ ধরনের কয়ে আছে পেপার নম্বর সিক্সে বেলেগ ধরনের কয়ে থাকলে লড়ি পাজল হব গতি কি করব লাগে যে সিহতর মজার একটা এনে ধরনের কোরিলেশন করাই দিব লাগে জাস্ট সাবজেক্টর কারণে উদাহরণ বেলেগ হব সেইটা বেলেগ কথা অ্যাক্টিভিটি বেলেগ হব পারে কনসেপ্ট অকনমান বেলেগ ধরনের যাব পারে কিন্তু সেইটি বলে এইটো বস্তু বেলেগ ধরনের হয়ে যাব নয় যে ইয়াত যেখানে কথা সোমাই আছে এই কথাখিনির ই সম্পূর্ণ বিপরীত এনে ধরনের নয় আকো চাব যে কোরিলেশন বলে কোতে সে আপনার ফার্স্ট ইউনিটট কোরিলেশনের কারিকুলামের কথা আছে আর অন্য এখন পেপারত লাস্ট ইউনিটট কারিকুলামের কথা আছে এতিয়া একটা স্টুডেন্টে সেইখন এইটো সাবজেক্টও পড়ছে এইটো সাবজেক্টও পড়ছে এতিয়া কি হব তেও এই সাবজেক্টত যেটা কারিকুলামের কথা পড়ি আছে ফার্স্ট ইউনিটট আর সে অন্য একটা সাবজেক্টত লাস্ট ইউনিটট পড়ব এই কথাখিনি তেও মেমোরিপা হয়তো আঁতরে যাব পারে গতি এইফালে যেটো সাবজেক্টর কোরিলেশন থাকিব অর্থাৎ কারিকুলামের কথা পড়ব তেতিয়া তেওঁলোকে পারিলে এইফালের সাবজেক্টটো ওচরা ওচরি করে দিব লাগে যাতে দুইটার লগত একটা কোরিলেশন রাখি দুইটা সাবজেক্টত তেওঁ সমানে আগবাহি যাব পারে সেইটো হল কোরিলেশন উইথ আদার সাবজেক্ট এতিয়া ঠিক একধরনের কোরিলেশন উইথ দ্য সেম ব্রাঞ্চ অফ দ্য সাবজেক্ট একটা সাবজেক্টর কিছুমান ব্রাঞ্চ থাকে যে আপনাদের জানে সায়েন্সত কেমেস্ট্রি ফিজিক্স ম্যাথমেটিক্স এনে ধরনের গিয়ে থাকে হয়নে গতি এই যে ধরনের যাব তার যদি বিষয়বস্তুবিলাকর মাজত কোনোবা সে ফিজিক্সতো আছে কেমেস্ট্রিতো আছে ম্যাথসতো আছে তেতিয়া কি করব লাগে ওচরা ওচরিকই এনে ধরনের ছাত্র ছাত্রীবিলাকক শিকাব লাগে যাতে সেই সাবজেক্টটো সেই কথাখিনি ছাত্র ছাত্রী শিকিবলৈ কারণ এফালে এজন শিক্ষকে কথাখিনি কৈছে ইয়াতো এজন শিক্ষকে কৈছে ইয়াতো এজন শিক্ষকে কৈছে আর গোটেই কথাখিনির মাজত একটা সিমিলারিটি আছে তেতিয়াহলে কি হব ছাত্র ছাত্রীর বুঝিবলৈ সুবিধা হব আর লগে লগে তেওঁলোকে কি হব সেই পাঠ্যক্রমখন খুব ইজিকে একসেপ্ট কৰিব পাৰিব ক্লিয়ার স্টুডেন্ট এবার আইছো টপিক্যাল ভার্সেস প্রাইভেট অর্থাৎ ইয়াক আপনাদের এই ধরনেরও লোক পড়ে হোল টু পার্ট বলে একটা আমার ম্যাগজিন আছে সেই হোল টু পার্টতো আপনাদের কব পারে অর্থাৎ কি হয়েছে যে প্রথমতে আমি কি কৈছো টপিক আমি টপিকটো লৈ লৈছো এটা টপিকটো দেখিছো অকনমান হেভি এই টপিকটো এটেস্টেস একটা ক্লাসত পড়াই দিলে দিকদার হব তেতিয়া কি হব লাগে যে তাক আমি স্পাইরেল ভাঙি দিব লাগে যে যাতে এই টপিকটো অকনমান ইজি করবর কারণে আকো সেকেন্ড ইয়ারত তার কিছু অংশ আমি দি দিলো পাঠ্যক্রমটো
আপোনাৰ কি হৈছে ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার মিলি পাঠ্যক্রম এতিয়া আমি দেখিছো যে টপিকটোর প্রেসারও বেশি মানে পড়িব লাগে তার দরকারি প্রয়োজনীয়তাটো বহুত বেশি আর কি হয়েছে তাত কিন্তু অকমান জটিলতাও আছে তেতিয়া আমি কি করি প্রথম সব আমি সিম্পল খিনি দি ফার্স্ট ইয়ারত সেকেন্ড ইয়ারলে অলপ জটিল খিনি লৈ যাম আর এটেস্টেস প্রেসার নিদি আমি কি করেছো তা ভাঙি দি সেকেন্ড ইয়ারলে লৈ গৈছো গতিকে লগে লগে কি হয়ে যাব যেতিয়া এরেঞ্জমেন্টে এই কামটো করব ছাত্র ছাত্রী কি হব সেই যেটো নির্দিষ্ট বিষয়বস্তু সেই নির্দিষ্ট যেটো পাঠ সেই পাঠটো সিহঁতৰ বুঝিবলৈ সুবিধা হব আর সুবিধা হওয়ার লগে লগে কি হব তেওঁলোকে সেই পাঠ্যক্রমখন খুব অনায়াসে একসেপ্ট করব আর যেতিয়া পাঠ্যক্রমখন ছাত্র ছাত্রীয়ে ভাল পাব ছাত্র ছাত্রীয়ে রস পাব ছাত্র ছাত্রীয়ে এনজয় করব আসলে এখন কারিকুলাম ছাত্র ছাত্রীয়ে এনজয় করব লাগে ছাত্র ছাত্রীর পড়াটো জোর দিব নালাগে পড়াটো এটা মানে স্ট্রেস নহয় পড়াটো এটা এনজয়মেন্ট খুব ভাল ধরনের আগর সব আগতে আমি যেতিয়া ক্লাসবুক করেছিল তেতিয়া কি হয়েছিল আপনাদের জানে যে আগতে আহে একদম একফলপা লিখি যায় একফলপা কই যায় এতে স্ট্রেস আমি জি পাইলো কইলো এনে ধরনের কিন্তু আজিকালি ক্লাসবুক সব কি রিল্যাক্সেশন কেনে ধরনের লো যায় অ্যাক্টিভিটি বেসড অ্যাক্টিভিটি করায় গ্রুপ লার্নিং করায় সব বেলেগ ধরনের ক্লাসবিলাকত এটা কনস্ট্রাকটিভিস্ট অ্যাপ্রোচ অ্যাপ্লাই করে গতি এটা কি হয়েছে ছাত্র ছাত্রীয়ে ক্লাসবিলাক এনজয় করে আর এনজয় করার বিনিময়ত ছাত্র ছাত্রীয়ে কি হয়েছে খুব সহজে বুঝি পাব পারে আপনার এতিয়ার লালীবিলাক চাব যে কি হয়েছে যদি আপনার ক্লাসটি বুঝি পোৱা নাই টেকনোলজি ডেভেলপমেন্ট বেলেগ ধরনের একটা ক্লাস লয় তাত কেনে ধরনের পড়াইছে অ্যাকসেপ্ট করে কারণ করে কেলে সেইটোই কারণ যে সেই ক্লাসটো আপনার ক্লাসটো এনজয় করব নোৱাৰাৰ কারণে কি কৈছে সেই ক্লাসটো সেই এনজয়টো পাইছে আর তার জড়িয়ে ক্লাসটো একসেপ্ট করেছে আর কথাখিনি বুঝি পাইছে আর বুঝি পোৱাৰ লগে লগে আপনার ক্লাসটোত যদি অকমান কোনো ডিফিকাল্টি পাইছে তারপর গৈ লৈ লৈছে লৈ লৈ আপনার ক্লাসটো বুঝি পাইছে গতি এতিয়ার যেটো মেথড এতিয়ার যেবোৰ টেকনিক সেই টেকনিকবিলাকে কি কৰি আছে সাধাৰণতে এই টপিকেল লার্সে যেটো স্পাইরেল অ্যাপ্রোচ তার উপর যথেষ্ট ধরনে গুরুত্ব দিছে মাই ডিয়ার স্টুডেন্টস এইবিলাকে আসলে পাঠ্যক্রম এখন সংগঠন করার কিছু নিয়ম আর এই নিয়মবিলাকৰ বশবর্তী হয়ে এখন পাঠ্যক্রম সংগঠন করা যায় আমি ইতিমধ্যে পাঠ্যক্রমের গাঁথনি আর সংগঠন এই দুটা কথা এই ক্লাসটির জড়িয়ে শেষ করেছো মই আশা রাখিছো আপোনালোকে কথাখিনি বুঝি পাইছে নুবুজিলে আপোনালোকে মোৰ কমেন্ট বক্সত আপোনালোকৰ বুঝিবলগীয়াখিনি লিখি পঠাব মই আপোনালোকক বুজাই দিবলৈ চেষ্টা কৰিম এই ক্লাসটোৰ লগে লগে আমাৰ ফাউণ্ডেশ্যন অফ কাৰিকুলাম ডেভেলপমেণ্টৰ প্ৰথম ইউনিটৰ আলোচনা শেষ হৈছে আমি মোৰ পৰৱৰ্তী ক্লাসত আমাৰ যিটো দুই নম্বৰ ইউনিট সেই দুই নম্বৰ ইউনিটৰ ক্লাস লৈ আহিম আপোনালোকৰ মাজলৈ আশা ৰাখিছো আপোনালোকে আজি মোৰ এই আলোচনাৰ জৰিয়তে সফল হ'ব আপোনালোকে পঢ়ক ষ্টে হোম ষ্টাডি মোৰ নমস্কাৰ থেংক ইউ।